হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি প্রিয়তমা দেখতে মণিহারে যশোর মণিহার, যেটা বাংলাদেশের বিখ্যাত একটা সিনেমা হল। সারা বিশ্বের মধ্যেও 2 নম্বর সিনেমা হল। যাচ্ছি আমরা বেশ কয়েকজন, এই যে আলামিন, জীবন, জুম্মান, নাজিম, রফিক। আমাদের সাথে আর একজন আছে, রাজ, তারা তো দেখা যাচ্ছে না। আস্তে আস্তে আমরা যাচ্ছি, প্রায় চলে আসার পথে প্রায়। আপনারা এনজয় করতে থাকুন আর দেখতে থাকুন কি অবস্থা। প্রায় চলে আসছি আমরা, চলে আসছি, দেখা যাচ্ছে সিনেমা হল মনিহার। প্রায় ভিতরে যাব এখন আমরা, টিকিট কাটতে যাবো এখন। টিকিট কাটাও শেষ, এই যে 7-8টা টিকিট কেটে নিয়ে আসলাম। এখন আমরা ঢুকতেছি। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, দেখেন ভিতরের পরিবেশটা অনেক চাকচম্য। এই যে আমরা এখন উপরে উঠব। এটা হলো 2য় ফ্লোর, মানে মূলত সিনেমা হলটা 3য় তলা বিশিষ্ট। এটা হলো সর্বশেষ তলা। এখান দিয়ে যে ডান সাইড দিয়ে ঢুকবো আমরা একটু পরেই। এখনো সময় হয়নি, যার কারণে সবাই এখানে আড্ডা দিচ্ছে। আপনারা চাইলে মনিহারে আসতে পারেন। ভিতরে চলে আসি। ভিতরে সব অন্ধকার, সামনে লেডিস, ভিতরে দেখেন লোক আর লোক। তো অন্ধকারের জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না, তারপর যত সম্ভব চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য। ওই যে সিনেমার পর্দা এখন খুলতেছে আস্তে আস্তে, দেখতে পাচ্তেছি সিনেমার পর্দা খুলতেছে এক্ষুনি। আলো চলে আসছে, আলো শুরু হয়ে যাবে প্রায় এখনই। সিনেমা হলের সেই কাঙ্ক্ষিত প্রিয়তমা ছবি, প্রিয়তমার কিছু ট্রেলার, কিছু ক্লিপস কাটে এর মধ্যে দেওয়া হয়েছে। কানের ভিতরে ভিডিও করা নিষেধ, সম্পূর্ণই নিষেধ। যদি ধরা পড়ে তাহলে মনে করেন 1 লক্ষ টাকা জরিমানা। তারপরেও একটু চুরি করে আর একটু ভিডিও করছি আর কি। বাঙালির উপরে তো আর চোর নাই কোনো দেশে, বাঙালির সাথে তো পারাটা খুব কষ্টকর, যার কারণেও ভিডিওটা করছি। তবে ভয়েস দিতে পারিনি সমস্যার কারণে। এখানে অবশ্য রোমান্টিক সিন না, তবে নায়িকা চলে গেছিল, আবার ফিরে আসছে, যার কারণে এই সিনটা এরকম হয়ে গেছে। লাস্টে নায়িকাটা মারা যায়, যার কারণে সাকিব খান দেবদাস হয়ে যায়, দেবদাসে পরিণত হয়ে যায়। এরপরে আস্তে আস্তে নায়িকা একটু অসুস্থ, মাথায় সমস্যা, যার কারণে ভুগে ভুগে মারা যায়। যখন সাকিব খান তার বিয়ে করতে যাবে সেই দিনই মারা যায়। এরপর থেকে সাকিব খান আর কারোর দিকে চায়ও নি। আস্তে আস্তে সাকিব খান মনে করেন জেলখানার মতন 4 দেয়ালে বন্দি থাকে। বন্দি থাকতে থাকতে চুল দাড়ি সে পাইকে যায়। সে মানে ওই সিনটা দেখার মতন। ওই সিনটা ছবির প্রিয়তমা মুভির ভিতরে সবচেয়ে লাস্টের সিন যেইটুকু, ওইটুকু সবচেয়ে ভালো লাগছে। তাছাড়া মনে করেন এমনি ব্যতিরিক্ত কোনোটাই বেশি একটা ভালো লাগেনি। আর প্রথম দিকে একটু মানে সিনটা ভালো লাগছে, যার কারণে ছবিটা এত রোমান্টিক, এত ভালো হয়েছে। সাকিব খানের মূলত তার চরিত্রর কারণে এত ভালো
পারফরমেন্স করতে পেরেছে এই প্রিয়তমা ছবিতে। প্রিয়তমা ছবিটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনারা চাইলেই দেখতে আসতে পারেন, আর আপনারা চাইলে মণিহারে আসতে পারেন, কারণ মণিহার মানে বাংলাদেশের মধ্যে টপ সিনেমা হল, যা সারা বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থান। এর মতন মনে করেন সিনেমা হল আর দু একটা হয়তো পাওয়া যাবে না। এটাই হলো লাস্টের সিন, যা এই সিনটা সবচেয়ে ভালো লেগেছে। এই সিনটা এই যে আমরা বের হয়ে চলে আসছি, শেষ হয়ে গেছে ছবি, যার কারণে এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। আমরা আবার নিচে চলে যাচ্ছি আস্তে আস্তে, গুটি গুটি পায়ে সবাই সবার মতো চলে যাচ্ছে। তবে অনেক লোক হয়েছিল, অনেক লোক, তা মনে করেন 2-3 হাজারের লোক মতো। আরও মনে করেন এখনও আসছে। প্রতিদিন 3টা করে শো হয়। এটা হলো দ্বিতীয় তলা। দ্বিতীয় তলাটা অনেক সুন্দর। এই যে আমরা এখন বের হয়ে যাব সিনেমা হল থেকে। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওই। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।